U1 U2 এই হচ্ছে আমাদের বাস, যেটা যাচ্ছে পুনা, হামসাফার ট্রাভেলস। আমরা বাসটা ধরছি, এখন 4:20 বাজে। এই বাসটা করে আমরা পুনা যাব এখান থেকে। औरंगाबाद পঞ্চবটি হোটেল এর সামনে থেকে বাসটা ধরতে হয়। তো এই সম্পর্কে আরও আমি রেড বাস থেকে টিকিটটা কেটেছি। অ্যাকচুয়ালি এটা একটা স্লিপার বাস, তো U1 U2 আমাদের দুটো স্লিপার পাশাপাশি আমরা পেয়ে গেছি, তো অসুবিধার কিছু নেই। গাড়ির নাম্বার হচ্ছে 6677। তো এখন একটা মাইনর চেক ইন চলছে, আমরা লাগেজ দিয়ে দিয়েছি ডিকিতে। তো চলো।